শুভ সন্ধ্যা। কবি মশিরুজ্জামানের কৌম কাব্যগ্রন্থ থেকে আমি শুরুতেই যে কবিতাটি পাঠ করছি, ভগবান শিরোনাম। সে অসুখে ভেসে গেছে কান্ধ পাদ, কত চণ্ডীদাস ফকির লালন সাপ, ছেড়ে সুখ রাজ্যের আবাস, পাগল হাসন মোল খুঁজে সেই মনের মানুষের। আমি থাকি নির্বাসনে, আত্মমগ্ন বুদ্ধির মুষে বৌদ্ধত্ব রচনা করি। আপনাতে রুই বোধি গাছ, ধুলো পেতে যোগাসনে আপনার মধ্যে গড়ি ছাঁচ। ভজন সাধন সব সেই ছাঁচে ফেলে দিয়ে দেখি আপনার পুজো সত্য, আর সব রং চং মেকি শহর দালান কোঠা। তার চেয়ে মাটি মহাজন, অপুরাণ পাত্রদার, ওই সব ধুলোর ওজন মাপিবার নিত্যি কই। মাটিকে যে পিষে ভেঙে প্রেমে গড়ে দেয় ইচ্ছা মতো, যে মানুষ আপনার ফেলে আপনার মতো করে গড়ে দেয় পৃথিবীকে প্রাণ, সে শুধু মানুষ নয়, বীজ ফেটে হেঁটে ওঠা ধান। ধান থেকে বীজ ওঠে, চেনা সে, অচেনা তার নাম। আজ থেকে আমি তার ভগবান নাম রাখলাম। তার নামে যদি করি পুতুলের পুজো উদ্বোধন, পুতুল মানুষ হয়, মানুষ হয় পুতুলের মন। কৌম থেকে দ্বিতীয় কবিতা, পাঠক। সাপের পায়ের মতো হাঁটে এক অধরা শরীর, নিজের ছায়ার রং কোন রঙে আঁকি তারে বলো। যারে দেখি রং করা, সে কি কোনো আসল আমার? আমার চোখের ভুলে শূন্যটাকে দেখি ঘন নীল। ভেবে নেই এ জীবন ক্রীড়মান শক্তির অধীন, আচামুচি খেলা করে ক্ষণিকের ছায়া ছবি কোনো। মেঘ আলো বাতাসের চারপাশে ছড়ানো জীবন, আমার ছায়ার সাথে তার ছায়া মিশে একাকার। কলের জাহাজ নিয়ে পার হয়ে যায় আরো দূর, ঢেউয়ের অথই গানে আকাশ প্রকাশের শত প্রকাশনী। দেখি আর পাঠ করি জানা আর অজানা অমিল। পবনে উজান ঠেলে দাঁড় টেনে টানি ছিপখান, আধারে ট্রেজার কেটে আলোর আকাশ পথে হাঁটি। নসিবের আন্ধা ঘরে কার্তিকের জালি দীপাবলি, এ জীবন ভরে দেই আশার আগাম চুরি লালে। পাঠ করি ভুই বন, চাষ করা প্রাণ থেকে শিখি, গোপন খাতায় লেখা রোজকার রোজগার ক খ। আমার সম্মুখে ভাবি আয়নাতে আমার টিচার বসে আছে ছড়ি ধরে। পড়া তারে দিতে হবে বুঝে, যোগ আর বিয়োগেতে বাটা করে দিতে হবে ফল। রেয়ামিল করে দিয়ে মিল করে শেষের ফসল। আমি কবি, স্বস্বাধীন স্বশেখার একক পাঠক। এই প্রাণে বীজ ফুঁড়ে উঠিয়াছে গাছেদের ভোর, নীরব তমাল তালে পল্লবিত হয়ে নানা শাখা। পাতা ফুল কুড়ি ফলে ফলিয়াছে সবুজ অক্ষর। এ জীবন চারপাশে খুলিয়াছে কত পাঠশালা, দগ্ধ করে আপনারে হয়ে আছে পথে বট গাছ। আমি তার ছায়া ছায়া ছবি লিখি, রং করি পাঠ, মুখস্থ সুরের তারে বাজে না রে তানপুরা তার। ধারাপাত নাম তাতে সুরে সুরে পড়ি না সরব শিখানো পাথর কথা। বিশ্বাসের নই কোনো দাস, বুকের রেহেল ভরে রাখি নাই কেতাবের বোঝা। নীতি কথা টেপ খুলে হাইমার্ট করি না জীবন,
কেবল পাঠক হয়ে টুকে রাখি সময়ের নোট।